ছোট্ট রান্নাঘরকে আপনি চাইলেই ঘরে থাকা সব জিনিস দিয়ে, যেগুলো আপনি ইউজ করেন না ওগুলো দিয়েই আপনার ঘরটাকে এত সুন্দর করে সাজাতে পারবেন, বিশেষ করে কিচেন রুমটাকে। এই কিচেন রুম কিভাবে আমি সাজাইলাম, আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে আমার আজকের এই ভিডিওটা। তো লাইক দিয়ে শুরু করবেন। তো আমি এখানে হলো সব কিছু আগে পরিষ্কার করে নিব। আমার হাজব্যান্ড রাত্রে জানি না কি বানিয়ে খাইছে, খেয়ে দেখে একটু ময়লা করে রাখছে। তো যাই হোক, আমি এগুলোকে সকালবেলা পরিষ্কার করে নিব। তো এখন আমি রান্নাঘরটাকে সুন্দর করে একটু মুছে নিতেছি। আর যেহেতু সাদা কালার, কোনো ময়লা পড়লে না একদম দেখা যায়, তো আমি একটু সুন্দর করে গোছাই নিতেছি, কোনো মুছে নিব। আর মেয়েদের সবথেকে ভালোবাসার জায়গাগুলো হলো তার ঘর বাড়ি পরিষ্কার রাখা। বিশেষ করে রান্নাঘরে মেয়েরা সবথেকে বেশি সময় রান্নাঘরটাই দেয়। তো রান্নাঘরটা সুন্দর হলে দেখবা তোমার রান্না করতেও ভালো লাগবে, সব কিছুই ভালো লাগবে। তো আজকে আপনাদেরকে এটাই শেয়ার করব, রান্নাঘরটা কিভাবে সাজানো যায়। সাপোর্ট আপনাদের বেসিং সাইডটা অনেকে অনেক কিছু করে না, তো আজকে আমি সেটাই দেখাবো। আপনারা চাইলে বেসিংয়ের পাশ দিয়ে এভাবে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন, দেখতেও খুবই ভালো লাগবে কিন্তু। তো আমি এখানে কিছু ফুলদানি রাখতেছি। ফুলদানি রাখলে কিন্তু খুবই ভালো লাগে দেখতে, বাট আপনাদেরকে দেখানোর জন্য আমি সাজাইতেছি। এখানে আমি মাটির যে পাতিলটা ওটা আমি রাখলাম। তো আমি কিভাবে সাজাবো চলেন আমার সাথে থাকেন আর দেখতে থাকেন আপনারা। এইটা আমার আর একটা মাটির পাতিল, কিন্তু এটা কিন্তু দেখতে খুবই কিউট। তো ওটাকেও আমি সুন্দর করে ওখানে সাজিয়ে রাখলাম। তো আমি কিন্তু কোনো জিনিস কিনে আনিনি, আমার বাসায় যেই সব জিনিস আছে ওগুলো দিয়ে সাজাইলে রান্নাঘরে মানে এত জিনিস আছে আমার, বাট আমি ফেলে রেখে দিই, সবসময় কাবাটের ভিতর রেখে দিই। তো ওগুলো আমি ইউজ করা হয় না। তো ভাবি কবে ইউজ করব, চলে গেলে কি ইউজ করব নাকি, বিদেশ থেকে ইউজই করা হয় না। তো দেখো আমি কিন্তু খুবই সুন্দর করে সাজাইতেছি এখনও কিন্তু। ভাবতেছি কোথায় কি রাখা যায়। তো এইখানের একটা প্লেট ছিল, ওটা আমি খুঁজে পেতেছি না। তো এখানে 4 কাপ রাখার জন্য, তো বিশেষ করে এই 4 কাপগুলো সব ভেঙে চুরে শেষ হয়ে গেছে, তো আমি অন্য কাপ রেখে দিয়েছি ওখানে। আর ওই প্লেটটা আসলে পাইলাম না খুঁজে, ওখানে খুবই সুন্দর একটা প্লেট রাখতাম, ছোট একটা। তো রান্নাঘরটাকে আমি সুন্দর করে সাজিয়ে নিব। আর এখানে আপনার প্রয়োজনীয় জিনিস যেটা থাকবে ওটাই আপনি রাখবেন। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন। আমি কিন্তু খুবই সুন্দর করে সাজাইতেছিলাম। বিশেষ করে আজকের দিনটা যেন একটা স্পেশাল দিন ছিল, বিশেষ করে আপনাদের ভাইয়ের আর আমার হাজব্যান্ডের সাথে আমার ফার্স্ট আজকের দিনটাই দেখা হয়। তো আজকের দিনে আমার হাজব্যান্ড আমাকে ছোট্ট একটা গিফট দিয়েছিল, সেটাও শেয়ার করব। আর রান্নাঘরটাও আপনাদের মাঝে সাজাইতেছি, সেটাও শেয়ার করব। আমার হাজব্যান্ডের সাথে আমার ফার্স্ট যেদিন দেখা হয়, আমার এখনও মনে আছে, আমি লাল একটা ড্রেস পরে বসেছিলাম। যেহেতু আমার চাচাতো ভাই হয়, সবাই জানো। অনেকেই আমার কাছে জিজ্ঞেস করে কিভাবে তোমার চাচাতো ভাইয়ের সাথে তোমার পরিচয় হলো, কিভাবে ভালোবাসা হলো, সবাই জানতে চান। তো একদিন ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। তো যাই হোক না কেন, তো আজকে হলো সেই দিন ছিল যেই দিন আমার হাজব্যান্ড আমাকে ফার্স্ট দেখেছিল। হ্যাঁ, যেহেতু আমরা চাচাতো ভাই বোন থাকলেও কী হয়েছে, আমি সবসময় বাইরে থাকতাম, অতটা আমার গ্রাম অঞ্চলে থাকা হতো না, আর ও কিন্তু গ্রামে থাকতো। তো ও আমাকে একদম ছোট থাকতে দেখছে, এরপরে কিন্তু আর কখনো দেখিনি। যখন আমার বয়স প্রায় 14 বা 13 বছর হয়, 13 বছর সময়, হ্যাঁ 13 শেষে 14 পড়ছে, এইরকম বয়স টাইমে ও আমাকে দেখছিল। তো ওই দিন দেখাতে নাকি তার অনেক ভালো লাগছিলো। তো সে আমাকে দোকান থেকে একটা ক্যাডবেরি কিনে দিয়েছিল, অনেক বড় একটা ক্যাডবেরি। যেহেতু চাচাতো ভাই দেশে, আমিও তো খেয়ে নিয়েছিলাম চকলেটটা। তখন তো ওটা জানতাম না সে যে আমার পটানোর জন্য চকলেট খাওয়াইতেছে। তো যাই হোক, তখন ওই চকলেটটা খাওয়ার পরে ও নাকি বাড়ি যেয়ে ওর মাকে বলে যে আমি যদি কোনো দিন বিয়ে করি তাহলে একেই বিয়ে করব। তখন তোর মা রেগে ফায়ার, কি তুই ওকে বিয়ে করবি, আত্মীয় স্বজনের ভিতরে কোনো বিয়ে হবে না। তো যাই হোক, ওই যে ওইখান থেকে যে ওনার যে ভালো লাগা কাজ করে, তখন আমার বয়স যখন একদম 17 বছর শেষ হয়, তখনই কিন্তু ও আমাকে বিয়ে করে। তো এইখানে দেখো আমি কিন্তু আমার এই যে ফুলটা বাইরে ছিল, বাট বাইরে প্রচুর রোদ, তো এই জন্য আমি এখানে এনে সাজিয়ে রেখেছি। আর রান্নাঘরটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি অল্প কোনো জিনিস দিয়ে। বাট আমি চাইলে আরও ভিআইপিভাবে রাখতে পারতাম, বাট এত ভিআইপিভাবে রান্নাঘর সাজাই কী হবে, যেগুলো আমাদের হাতের ধারে থাকবে, কোনো কিছু কিনা লাগবে না, সেগুলো দিয়েই আমি সাজিয়ে আপনাদের মাঝে দেখাইলাম। তো আপনারা যদি চান আপনাদেরকে আমি ফুল রান্নাঘর সাজিয়ে একদিন ভিডিও করে দেবো। আমার রান্নাঘর কিন্তু অনেক বড়, আমি কিন্তু ইউজ করি না। আগে কিন্তু একই পাশে 2টা রান্নাঘর ছিল,
আমাদের পাশের বাসায় যে এক ভাড়াইটে ছিল তারা একটা রান্না করতো, আমরা একটা রান্না করতাম। তো তারা চলে যাওয়ার পর থেকে যেহেতু এই বাড়িতে আমরাই থাকি, তো ওটা কিন্তু একদম ভেঙে দিছিল, জয়েন্ট ছিল আগে, তো এখন ভেঙে দিছে যাতে বড় রান্নাঘর। তো আমার কিন্তু এত বড় রান্নাঘরের প্রয়োজন হয় না, তবে আমার রান্নাঘর অনেক বড়। ইনশাল্লাহ আপনারা যদি চান তাহলে আপনাদেরকে আমি ফুল রান্নাঘরের ভিডিও কিন্তু দেখিয়ে দিব। তো দেখো এই ফুল গাছগুলো দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে, একটু পরে ফুল ফুটবে, এতটাই কিউট লাগবে দেখতে এই জায়গাটা। এখানে আমি সাবান রেখেছি দেখতে পাচ্তেছো, আর কিছুটা পুদিনার গাছ রেখেছিলাম। আর একটার ভিতরে আমি কফি খাই, চা খাই, এই জন্য কাপগুলো না একটু কাছে কাছে রেখেছি, এগুলো আমার সবসময় প্রয়োজন হয়। তো এখন অবশ্যই আমি চাই খাবো বসে বসে, আর ভিডিওটা এডিট করে আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে আমি রান্নাঘরটা অল্প কিছু দিয়ে সাজিয়েছি। ইনশাল্লাহ আপনারা চাইলে আর একটা ব্লগ আপনাদের মাঝে দিব, সেই ব্লগে দেখে নিয়েন আমার ফুল রান্নাঘর। আপনারা যদি দেখতে চান তাহলে আমি দেখাবো, না হলে এত কষ্ট করে ভিডিও করতে অনেক সময় লাগে। তো আপনাদের যদি কোনো ভিডিও যদি দেখতে মনে চায়, জানতে মন চায়, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, সেটাই আপনাদেরকে দেখাবো। আর যারা আমার সাথে দেখা করতে চাও অনেকেই বলো, তো তারা অবশ্যই আমার বাসায় চলে আসবা, যে যেখানে থাকো না কেন ওমানের ভিতরে চলে আসবা, কোনো সমস্যা নেই। তো এই যে দেখো আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিলাম। আর বিশেষ করে এই যে দেখো রাত 12টার দিকে আমার হাজব্যান্ডের ছোট একটা আমার জন্য একটা ক্যাডবেরি নিয়ে আসছে, ক্যাডবেরি তো নিয়ে আসছে, তো দেখি এখানে এবার একটা আংটি ঝুলাই নিয়ে আসছে। আমি কী রে, এটা আবার কী? তো আমি কিন্তু বুঝিনি, তখন খুলে দেখি যে না, সে একটা ক্যাডবেরি নিয়ে আসছে, বাট সে কিন্তু এরকম প্লেটে সাজিয়েই আমাকে দিছিল। আমার হাজব্যান্ডের এই ছোট্ট গিফটটা কিন্তু খুবই ভালো লেগেছে, ছোট্ট বলবো না, বাট আমার কাছে অনেক দামি। সে যদি একটা চকলেটও দিত সেটাও আমার কাছে খুব খুব দামি ছিল। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, আর বেশি ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দিন। আমার আপুরা ভাইয়ারা, বাই বাই, চলে গেলাম আজকের মতো।